গাইস আমি চলে আসছি তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। গাইস স্ট্রিমলিংয়ের পরেই আমি একটা নতুন জায়গায় চলে আসছি। এই জায়গার নাম হলো আসেলিয়া ফলস। তো আমিও ঠিকঠাক জানি না, চলে আসছি তোমাদেরকে দেখানোর জন্য। তোমরা দেখতে হে গাইস, গুড মর্নিং ফ্রম মিরিক। গাইস আমরা যাচ্ছি আজকে আসাইলা ফলসের উদ্দেশ্যে। তো এখন আছি আমি নলধারাতে। তো তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমি আসাইলা ফলস দেখাতে। চলো দেখতে থাকো। গাইস ভিউটা এতটাই সুন্দর যে বলার মতো, আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। এক তো আমি পাহাড় লাভার, পাহাড় আসলেই আমার মন ভরে যায়, কিছু বলারই নেই। গাইস তোমরা যে একটা সাউন্ড শুনতে পাচ্ছ, এই সাউন্ডটা হচ্ছে প্রাকৃতিক নিস্তব্ধতার সাউন্ড। এই পথ ধরে যেতে হবে গাইস। রাস্তাটা এতটাই খারাপ যে গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না, আমাদের হেঁটে হেঁটে যেতে লাগছে। কপাল খারাপ, তাই জানি না। যাওয়ার সময় তো মজাতেই যাচ্ছি, বাট আসার সময় কি হবে সেটা যখন আসবো তখনই বলতে পারবো। কারণ রাস্তা এতটাই উঁচু বলার নেই কিছু। তোমরা দেখতে পাচ্ছ গাইস প্রাকৃতিক সৌন্দর্য, কিছু বলারই নেই। তোমরা হয়তো আমাকে দেখেই বুঝতে পারছো যে আমার পরিস্থিতি কেমন যাচ্ছে। ওই গাইস, ওই যে দূরে ঝর্ণাটা দেখতে পাচ্ছ, আমরা সেইখানেই যাব, ওই ঝর্ণার কাছে। ফাইনালি প্রায় কাছাকাছি পেয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। গাইস কি আর বলবো, বলবো না কিছু। তো গাইস এখানে আবার সারপ্রাইজ। এখান থেকে নাকি সিঁড়ি বেয়ে আসলে ফলসের যে ভিউ পয়েন্টটা আছে, এই সিঁড়ি বেয়ে যেতে হবে। চড়াই করার পরে তারপরে আমরা পৌঁছাবো আমাদের আজকের বই
যদি কারো খাওয়ার জল প্রয়োজন হয় তো এখান থেকে নিতে পারো। বন্ধু হাঁপিয়ে গেছে আমার, শুধু বন্ধু না সাথে আমিও হাঁটতে পারছি না, কিছু করার নেই গাইস। আসছি যেহেতু গন্তব্যস্থলে পৌঁছতেই হবে। গাইস উঠতে পারছি না, আমি হাঁপিয়ে গেছি, অবস্থা খারাপ। এতটা নিচ থেকে আসলাম বলার মতো না, এত গরম। কপাল ভালো যে আমাদের আজকে রোদ্র উঠে নেই। সাথে দুটো ব্যাগ, নিজেই চলতে পারছি না, সাথে দুটো ব্যাগ, কিছু বলারই নেই গাইস। খুবই সুন্দর, অসাধারণ ঝর্ণার সাউন্ড। মনে হচ্ছে খুব কাছাকাছি চলে এসেছি। এতটাই উঁচু গাইস, কথা বলতে পারছি না আমি। Go! এসে পৌঁছে গেছি। ফাইনালি আমরা আসাইলা ফলসে এসে পৌঁছে গেছি। তো তোমরা দেখে নাও, আমি আর আমার বন্ধু আসছি। গাইস 1.5 ঘন্টা হেঁটে আসার পরে এখানে আজকে মানে বুঝেছি যে হাট মানে একটা ভালো জায়গা দেখতে হলে কষ্ট করতে হয়। গাইস লাইক এন্ড শেয়ার, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around. গাইস আমি এখানটাতে এসে এতটাই খুশি হয়েছি যে বলার মতো কোনো ভাষাই খুঁজে পাচ্ছিলাম না। আমি তোমাদেরকে কি বলে বোঝাবো যে এতটাই ভালো লাগছিল। স্নান করে কতটাই মজা না করেছি আমরা এখানে। জলটাও এতটাই ঠান্ডা ছিল গাইস, কি বলবো, বলার মতো কিছুই নেই। গাড়ি পেয়ে গেছি যাওয়ার জন্য দেখে নাও এখানে আমাদের সবাই হাই কর দিন একবার। हेलो गाइस, हेलो ये इधर अंकल है।
इधर अंकल है, सब लोग हम लोगों का चैनल को सब्सक्राइब कर देना। भैया है। हाँ। इधर सब हम लोग हैं। অ্যাডভেঞ্চারাস হচ্ছে না? হ্যাঁ ভাবতে পারিনি এরকম হবে। Fueled by them to see the horizon, turn us to thousands, and we'll grow in number. সো গাইস, যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না গাইস। অবশ্যই আর পাশে থাকা বেল আইকনটি দাবাতেও ভুলবে না। তো থ্যাংক ইউ সো মাচ গাইস পুরো ভিডিওটা দেখার জন্য। গাইস তোমরা কমেন্টে জানিয়ে দিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই জানাবে, আমি এরকম আরও ভিডিও নিয়ে আসবো নতুন তোমাদের সামনে।